অকৃত পরমানন্দ নিত্যানন্দ রাই অভিমানী শূন্য নিতাই নগরী বেড়ায় যারে দেখি তারি বলি দন্তি তিন ধরি আমার কিনিয়া লহ বল গৌর হরি বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো বৃন্দাবন করিছিয়ালো বৃন্দাবন বিলাসিনী রই আমাদের গো বৃন্দাবন করেছো আলো বৃন্দাবন বিলাসিনী রই আমাদের গো বৃন্দাবন করিছিয়ালো বৃন্দাবন বিলাসিনী রই আমাদের গো বৃন্দাবন করিছো আলো রাধা রাধা নাম বলো কৃষ্ণ কৃষ্ণ নাম জয় রাধা রাধা নাম জয় কৃষ্ণ কৃষ্ণ নাম জয় রাধা রাধা নাম বলো কৃষ্ণ কৃষ্ণ নাম জয় রাধা রাধা নাম জয় কৃষ্ণ কৃষ্ণ নাম রাধা কৃষ্ণ মহানাম বড়ই মধুর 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 যেজন রাধা কৃষ্ণ ভজে চতুর্জন রাধা কৃষ্ণ ভজে সে বড় চতুর যেজন রাধা কৃষ্ণ ভজে সে বড় চতুর্জন রাধা কৃষ্ণ ভজে সে বড় চতুর নামের গুণে উঠরিল ব্রজবাসী গো হরি নামের গুণে উতারিল ব্রজবাসী গা হরি নামের গুণে উতারিল দেখো ব্রজবাসী গো রাধা রাধা নাম বলো কৃষ্ণ কৃষ্ণ নাম
radha radha naam jay krishna krishna naam jay radha radha naam bolo krishna krishna naam jay radha radha naam jay krishna krishna naam Radha name ko rahte chale jaye Krishna name bobate gangaye jayo radha name ko rahte चले जाए कृष्ण नामे बोबाते गाने गाए जय राधा नामे को रहते चले जाए कृष्ण नामे बोबाते गए जय राधा नामे को रहते चले जाए कृष्ण नामे बोबाते गाने गाए दिन जाए रात जाए बोई जाए बेला चुके चुके तुमी प्रभु कोरे चलीला दिन जाए रात जाए बोए जाए बेला चुके चुके तुमी प्रभु कोरे चलीला दिन जाए रात जाए कटे जाए बेला जुगे जुगे तुमी प्रभु कोने चलीला दिन जाए रात जाए बोए जाए बेला जुगे जुगे तुमी प्रभु कोने चलीला हरि नामेर गुणे उद्धारिलो पापी तापी गो हरि नामेर गुणे उद्धारिलो पापी तापी गा हरि नामेर गुणे उद्धारिलो पापी तापी गो राधा राधा नाम बोलो कृष्ण कृष्ण नाम राधा राधा नाम जय कृष्ण कृष्ण नाम जय राधा राधा नाम बोलो कृष्ण कृष्ण नाम जय राधा राधा नाम जय कृष्ण कृष्ण नाम हरि बोल नितय गौर प्रभु सीताना प्रभु सीताना कृष्ण प्रेमानंद नितय गौर हरि हरि वो हरि वो हरि वो
Thank you.
जनिताई जराविषम जनिताई जय जनिताई जराधिषम जनिताई जराधि जराधा मधो जमाप्रभु जराधिषम जराधिषम जनिताई जय जनिताई जराधिषम जराधिषम जराधे जय जनिताई जय महाप्रभु जय जय राधिषम दरनारे दरना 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 हाय बजूर मना श्रीनंदनंदनो अभय चरणरो वृंदर बजूर मनो श्रीनंदनंदनो अभय चरणरो बिंदरे भजन मन श्रीनंदनंदनो अभय चरणरो बिंदरे भजहुरे दुर्लभ मानुष जन्म सत संग दुर्लभ मानुष जन्म सत संग दुर्लभ मानुष जन्म सत संग हर हुए भव चेंद्र भजहु हृदय गुण श्रीनंदनंदनो अभय चरणरो बिंदरे भजहु रे मन श्रीनंदनंदनो अभय चरणरो बिंदरे दिन जामिनी जागिदे
चित्त आतप बातबरी खनो एदिन जामिनी जागिरे मेतया बातबरी शनो एदिन जामिनी जागिरे शीत आतप बातबरी खनो एदिन जामिनी जागिरे देफले शैविन कृपन दुन जाने विफले शैविन कृपन दुन जाने देफले शैविन कृपन दुन जाने विफले शैविन कृपन दुर्जन चपल सुख लब लागुरे भजहुरे नंदन नंदन अभय चरण बिंदुरे भजहुरे श्रीनंदन नंदन अभय चरण रूप जौवन पुत्र परिजन ये कि आते रूप जौवन पुत्र परिजन ये कि आती कमल दल जल जीवन तन मन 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 भज हरे पद शवन कीर्तन स्मरण वंदन पाद शैवल दासरे पाद शैवल दासरे श्रवण कीर्तन स्मरण वंदन पाद सेवन दासरे पाद सेवन दासरे पूजन सखीजन आत्मनिवेदन पूजन सखीजन आत्मनिवेदन पूजन सखीजन पूजन सखी जन आत्मनिवेदन गोविंद दशवे लक्ष्मे भजहुरे मन श्रीनंदन नंदन अभय चरण बिंदुरे भजहुरे अभय चरण बिंदुरे अभय चरण बिंदुरे अभय चरण बिंदुरे वंदे
वैष्णववंत सिरुपम सग्र जात सहो गण रघुनाथम मितं तं सजीव शादितं मधुवतं परिजन सहित श्री कृष्ण चैतन्य देव श्री राधा कृष्ण पाद सहो गणो ब्रह्मा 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 गुरु विष्णु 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 गुरु तस्मै श्री गुरवे नमो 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 कंतो राधा कंतो नमस्तुते मंचा कल्पद्रुमस् कृपा चिंतु भूयेव प्रतीतानं प्रवण सर्वो वैष्णवे भो नमो नमो सर्वमंगल मंगले जीवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्ते सर्वमंगल मंगले जीवे सर्वार्थ साधिके गुरी नारायणी नमस्तुते श्री श्री देविनाश शक्ति भूते सनातनी गुणश्रय गुणमयी नारायणी नमस्तुते श्री श्री देविनाश शक्ति भूते सनातनी गुणश्रय गुणमयी नारायणी नमस्तुते नारायणी नमस्तुते नारायणी नमस्तुते नारायणी नमस्तुते अभय चरणारो अभय चरणारो अभय चरणारो अभय चरणारो किंदोरे
जनितई जराधि सम जराधि जजनितई जराधि सम जनवा प्रभु जराधि जजराधि सम कलि घोर तेमे कलि কলি ঘোর তেমে কলি ঘোর নিরগম পামগরে নিরেশা নিরগম পামপ মপধনি মরে গরে নিরেশ কলি ঘোর কলি ঘোর কলি ঘোর তিমি কলি ঘোর কলি ঘোর কলি ঘোর তিমি রে গর শিল জগ জগ জানে গরশিল জগ জানে জগ জানে রইল না ধর্ম কর্ম কিছু রইল না মনেতে
ভাব মনেতে পড়েছে ভাব মনেতে পড়েছে ভাব মনেতে পড়েছে ভাব নিধি মহাপ্রভুর ভাব মনেতে পড়েছে ভাব নিধি মহাপ্রভুর ভাব মনেতে পড়েছে ভাব বোঝাতো যায় না ভাব বোঝাতো যায় ভাব বোঝাতো যায় না বৃন্দাবন লীলা গোরার ভাব বোঝা যায় বৃন্দাবন লীলা গোরার ভাব বোঝা তো যায় না বৃন্দাবন লীলা গোরার ভাব বোঝা তো বৃন্দাবন লীলা গোরার ভাব বোঝা তো যায় না বৃন্দাবন ওজার দন্দে দন্দে ভাবের বৃন্দাবন লীলা গোরে দন্ডে দন্ডে ভাবের উদয় বৃন্দাবন লীলা গোরে দন্ডে দন্ডে ভাবের উদয় বৃন্দাবন লীলা গোরার বোঝা তো যায় না বোঝা তো যায় না এই অমৃত কিন্তু সবার ভাগ্যে হয় না বাবা কি দাদা হয় জানি তাই জয় রাধেশ্যাম সমবেত গৌর ভক্ত মণ্ডলী আমার ভক্তিমতী মায়েরা তোমাকে সর্বপ্রথমে জানাই তো আজকে আজ আপনাদের মধ্যে আমি উপস্থিত হয়েছি তোমাগো এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানী একটু ভোকালটা বাড়া দেবো নেই মাগো এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানহীন ভক্তিহীন শ্রদ্ধাহীন পরমদিন অধম সুজয় কোলে ও তার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের চরণে রইল অনন্ত কোটি দণ্ডবাদ তারপরে জানাই আমার গুরুদেব আমার শিক্ষা গুরু যাহার শিক্ষা বলে আজ আমি আপনাদের মধ্যে উপস্থিত হতে পেরেছি যাহার পদরেণু মস্তকে লই আজ আমি নববৃন্দাবন মাঝে দণ্ডায়মান আমার গুরুদেব শ্রদ্ধেয় অরুণচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের চরণে রইল আমার কোটি কোটি দণ্ডবাদ তার উপরে জানাই আমার আরো এক গুরুদেব শ্রদ্ধেয় অখিল চন্দ্রবাদ মহাশয়ের চরণে রইল আমার অনন্ত কোটি দণ্ডবাদ তার উপরে জানাই সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী ব্রাহ্মণ মণ্ডলী ও আমার পিতা মাতার চরণে অনন্ত কোটি প্রণাম আস্তে মায়েরা আস্তে আস্তে ছোট ছোট ভাই বোনেদের প্রতি রইল আমার বুক ভরা ভালোবাসা সমতুল্য ভাইদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন আর হরিবাসরে হরিবাসরে আগত সমস্ত শ্রদ্ধাপূর্ণ ব্যক্তিদের চরণে রইল আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম তোমাগো আমি আপনাদের অধম সন্তান তাই হরি কথা বলতে গিয়ে যদি কৃষ্ণ কথা বলতে গিয়ে যদি হরি কথার মধ্যে কৃষ্ণ কথার মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে বাবা মানুষ মাত্রেই ভুল করেন আমি তার অন্যথা নয় তাহলে আপনারা আমাকে নিজ নিজ সন্তান মনে করে ক্ষমা করে দেবেন কারণ আপনারাই পরম বৈষ্ণব মাগো বৈষ্ণবের কৃপা ছাড়া হরি কৃপা হয় না তাই বর্তমানে আপনারা বসে আছেন মধুময় বৃন্দাবনে যেখানে বিরাজ করছেন আদ্যাশক্তি মহা মহামায়া এই মা মহামায়া এই রাধা গোবিন্দের যুগল রস তিনি তার হৃদয়
হৃদয় অন্তর মাঝে অতি সযত্নে লুকিয়ে রেখেছেন। তিনি কিন্তু অতি সহজে আমাদের গোবিন্দ ভক্তি দিতে চান না। তাহলে আমাদের কি করতে হবে? না, মা মহামায়ের হৃদয় অন্তর থেকে কেড়ে নিয়ে আস্বাদন করতে হবে। বৃন্দাবন কিন্তু একটা নয় মা, বৃন্দাবন হলো একাধিক। যেমন এক গোলক বৃন্দাবন, দুই উত্তর ভারতের মধুর বৃন্দাবন, আর তিন কলিযুগের ওই গুপ্ত বৃন্দাবন। তোমাগো এই কলিযুগের গুপ্ত বৃন্দাবন কোনটি? এই কলিযুগের গুপ্ত বৃন্দাবন হল এই শিবাস অঙ্গিনা। নিতাই গমন হরিবন হরিবন হরিবন। তো বর্তমানে বসে আছেন আপনারা এই মধুময় বৃন্দাবন। তোমাগো আজ থেকে আনুমানিক 537 বৎসর পূর্বে নদীয়ার নবদ্বীপের মাটিতে আমার প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শচীর নন্দন নিমাই শিবাসের নাটুয়াগোড়া গদাধরের প্রাণবধুয়া নরহরির চিত্তচোরা অদ্বৈতের আনানিধি আর আমার বিষ্ণু পিয়ার প্রাণনা শচী গর্ভসিন্ধু মাঝে শচী মার কোল আলো করে জন্মগ্রহণ করলেন। কেন না আমাদের মতোই অনাহত কুলির জীবকে উদ্ধার করার জন্য। বাবা ভগবান বার যুগে যুগে এসেছেন কেবলমাত্র তিনটি কারণের জন্য। কারণ অনেকগুলি আছে কিন্তু মূলত কারণ তিনটি। কি কি? না পরিত্রাণায় সাধু নামে বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি এসেছেন সৃষ্টির পালনে, দুষ্টের দমনে আর ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। তো বাবা আমরাই কলির অনাহত জীব। আমাদের এই কলির অনাহত জীবের অবস্থাটা ঠিক কেমন জানেন? মর্কটের ন্যায়। মহাজনেরা বলছেন মর্কটের ন্যায়। মর্কট মানে গুণমান। কি মা ছোট্ট করে একটু বলবো নাকি? কি বাবু বলবো ছোট করে একটু? কেন বললেন যে কলির জীবের অবস্থা মর্কটের ন্যায়? মহাজনেরা দৃষ্টান্ত দিলেন। বাবা দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্তে আসা যায় না। তাহলে মন দিয়ে আস্বাদন করুন। একটি শিকারি বনে হরিণ শিকার করতে যাচ্ছেন। আহা, একটি শিকারি বনে হনুমান শিকার করতে যাচ্ছেন। তো সঙ্গে কি কি নিয়েছেন ভালো করে লক্ষ্য করুন মায়ের এদিকে। ও বাবা, মাকে একটু ডেকে দেন তো। ও মা, আমি কি বললাম বলুন তো? আপনারা যদি নিজেদের মধ্যে এইভাবে বাক্য বিনিময় করেন, কথা বলা বলি করতে থাকেন, তাহলে আমি যেটা বলবো সেটা কি আপনারা শুনতে পাবেন না, বুঝতে পারবেন? তো এই শিকারি ব্রাহ্মণ হনুমান শিকার করতে যাচ্ছেন, সঙ্গে কি কি নিয়েছেন? না, কাঁধে নিয়েছেন একটি ঝোলা, আর সেই ঝোলার মধ্যে করে নিয়েছে কিছু নাড়ু, কিছু নাড়ু নিয়েছেন, আর একটি শিলেবারের হাঁড়ি নিয়েছেন। তো বাবা বলে রাখি, হাঁড়িটা এমন হতে হবে হাঁড়ির মুখটা যেন ছোট হয়। কি বললাম? হাঁড়িটা এমন হতে হবে হাঁড়ির মুখটা যেন ছোট হয়। তাহলে কি কি নিয়েছেন? কাঁধে নিয়েছেন ঝোলা, ঝোলার মধ্যে করে নিয়েছেন নাড়ু, একটি শিলেবারের হাঁড়ি নিয়েছেন, আর একটি জাল নিয়েছেন। শিকারি চলে গেছে জঙ্গলে। জঙ্গলে গিয়ে দেখছে গাছের ডালে একটি হনুমান বসে আছে। বলছে হনুমানটিকে ধরতে হবে। এই বলে কি করেছে? হাঁড়িটা ওই মাটিতে রেখে কাঁধে যে ঝোলাটা আছে, ঝোলার মধ্যে করে কি আছে? নাড়ু আছে। ওই একটি করে নাড়ু ঝোলা থেকে বের করছেন, হনুমানটিকে দেখাচ্ছে আর ওই হাঁড়ির মধ্যে রাখছে। একটি করে নাড়ু বের করছেন আর ওই হনুমানটিকে দেখাচ্ছে আর ওই হাঁড়ির মধ্যে রাখছে। এইভাবে কিছু নাড়ু ওই হাঁড়ির মধ্যে রেখে জালটাকে নিয়ে পাশে গাছের আড়ালে লুকিয়ে পড়লেন। বেটা হনুমান গাছের ডাল থেকে দেখতে পেয়ে গেছে যে নিচে হাঁড়িটা আছে, ওই হাঁড়ির মধ্যে কি আছে? নাড়ু আছে, নাড়ুগুলো খেতে হবে। এই বলে তিনি কি করেছেন? ওই গাছের ডাল থেকে চুপি চুপি নিচে নেমে এসেছে। নিচে নেমে এসে হাঁড়িটার মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়েছে,
হাড়িটার মুখটা কিন্তু ছোট, হাড়িটার মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে দেখছে হাড়ির মধ্যে অনেক নাড়ু, নাড়ুগুলো খেতে হবে এই বলে একটি নাড়ুকে ধরেছে। একটি নাড়ুকে যেই না ধরেছে হাতের তালুটা মুষ্টি হয়ে গেছে। এইবার যখন নাড়ুটি টেনে বের করছে হাড়ি থেকে, আর বেরোচ্ছে কি, বের হবে হাতটা, কি বের হবে, হবে না, কারণ হাতের তালুটা তো মুষ্টি হয়ে গেছে আর হাড়ির মুখটা তো ছোট। এবার যখন টানাটানি করছে আর বেরোচ্ছে না, এই নাড়ুটাকে ধরে কি করছে, টানা টানি টানা টানি, নাড়ুও ছাড়বে না, হাতও বেরোবে না। এইভাবে কতক্ষণ ধরে টানাটানি করলেন, যতক্ষণ দেহে শক্তি আছে। এইভাবে কিছুক্ষণ ধরে টানাটানি করার পর যখন পরিশ্রান্ত হয়ে পড়লেন, ক্লান্ত হয়ে পড়লেন, ওই হনুমান কি করেছেন, ওই হাড়ির মধ্যে হাতটা ঢুকিয়ে হাড়ির পাশে শুয়ে পড়লেন। তাহলে শিকারির সুবিধা হয়ে গেল, শিকারি তৎক্ষণাৎ এসে জাল ফেলে হনুমানটিকে ধরে নিয়ে চলে। তদ্রুপ হচ্ছেন বাবা আমাদেরই অবস্থা, তদ্রুপ এই কলিযুগের অবস্থা ঠিক তদ্রুপ। মাগো আমরা ওই সংসার নামক হাড়িটাকে ধরে, এই সংসার নামক হাড়িটাকে ধরে টানা টানি করতে করতে যেদিন আমরাও পরিশ্রান্ত হয়ে পড়ব, সেদিন মা জগমায়া আমাদের মায়ার জালে আচ্ছাদিত করে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই মাগো আমরা এসেছি এই ভাবে, সংসার তো আমাদের করতে হবে, কিন্তু সংসার করতে গিয়ে যদি আমরা ভাগবত ভজনটাকে ভুলে যাই, সাধুগুরু বৈষ্ণবের চরণকে আশ্রয় করতে ভুলে যাই, রাধা মাধবের চরণকে আশ্রয় করতে ভুলে যাই, তাহলে কি আমরা অপরাধ করে ফেলছি না মা? আমরা সেই সকাল 6টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত শুধু ছুটে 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 বেড়াই, কিন্তু আমরা যে কিসের আশায় ছুটি, কোন অমৃতের আশায় ছুটি আমরা নিজেরাই জানি না। সারাদিন ছোটাছুটির পর যখন রাত্রিকালে আমরা বাড়ি ফিরে আসি, আমাদের হাতে 2 মিনিটের জন্য সময় হয় না যে তার চরণতলে বসে তার চোখে চোখ রেখে তাকে একটিবার জিজ্ঞাসা করে বলি, হে প্রভু তুমি তো আমাদের সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছ, হে প্রভু আমরা তো ভালো আছি কিন্তু তুমি ভালো আছো তো? আমরা বলতে পারি না বাবা, আমরা নানান তীর্থে তীর্থে ঘুরে বেড়াই ভগবানকে খোঁজার জন্য, কিন্তু আমাদের বাড়িতে যে জীবন্ত দেব দেবী দুটি রয়েছে তাদের চরণ সেবা করার এতটুকু সময় আমাদের হাতে থাকে না। তাই মাগো এই ভবের বাজারে এসেছি আমরা বাজার করতে, 2 দিনের জন্য এসেছি বাজার করতে, বাজার করা শেষ হয়ে যাবে, ওই বাজারের থলেটিকে রেখে নিতাই গৌর হরি বল বলে চলে যেতে হবে। তাই ভবে যাওয়ার পথটা যদি আমরা ঠিক তৈরি করতে না পারি, সাধুগুরু বৈষ্ণবের চরণকে যদি আশ্রয় করতে না পারি, তাহলে আসা যাওয়াই বিফলে হয়ে যাবে। এই আসা যাওয়াই বিফলে চলে যাবে বাবা, কারণ সময়টা আমাদের বড় কম বাবা। আমরা এই 84 লক্ষ জনই ভ্রমণ করে তবে এই সাধের মানব জন্ম পেয়েছি, আবার যেই সাধের মানব জন্ম পাবো এর গ্যারান্টি কেউ দিতে পারবেন বাবা? পারবে না। তাহলে এসেছি আমরা তো শুধু আমার আমার করি মা, আমরা শুধু আমার আমার করে বেড়ালাম, এটা আমার ওটা আমার, ভাই আমার, ভগ্নি আমার, পুত্র আমার, পরিজন আমার, ঐশ্বর্য আমার, ধন আমার, দৌলত আমার, বিষয় আমার, কিন্তু আমি যে কার, আমার কর্তব্যটা যে কি সেটাই আমরা ভুলে যাই। মাগো আমি আমি করি বুঝিতে না পারি, কে আমি আমাতে আছে কি রতন, যার শক্তি বলে বেড়াই চলে বলে, যার অভাবে হবে একদিন এই দেহের পত, সেই আমাকেই আমরা চিনলাম না। তাই পদকর্তা আমার লীলার এক পাশে দাঁড়িয়ে বলছেন, তুমি ভেবেছ কি মনে, আহা এই ত্রিভুবনে
আমার গানের কথাগুলো একটু লক্ষ্য করুন, আস্বাদন করুন মন দিয়ে। বলে ভেবেছে কি মনে, অহয় এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে। বাবা এসেছি ভাবে কি করতে, অপরাধ আমরা অনেক কিছু করে বেড়াই, আমরা ভাবি যে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু সবার চোখকে ফাঁকি দিতে পারবেন, ওইখানে যে বসে আছে তার চোখকে ফাঁকি দেওয়া যাবে না। আহা তুমি যাহা করে গেলে, ভাবো কেউ তা জানে না, বারে বারে আর আশা হবে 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 না। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তা জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। সাবধান চল মন হও হশিয়া, বলছে ওরে মানুষ এইবারে সাবধান হও, কারণ সময়টা আমাদের হাতে যে বড় কম, এই কম সময়ের মধ্যে আমাদের সবাইকে ছেড়ে একদিন চলে যেতে হবে, কিন্তু সাধু গুরু বৈষ্ণবের চরণকে যদি আশ্রয় করতে না পারি, রাধা মাধবের চরণে যদি নিজেকে সমর্পণ করতে না পারি, তাহলে আমার এই আশা যাওয়াই, আশা যাওয়াই সার হবে। তাই বলছো রে মানুষ, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটা বলে টিক টিক টিক, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটা বলে টিক টিক টিক, ওমা যে সময় চলে যায় সে সময় কিন্তু আর কখনো ফিরে আসবে না বাবা, সময় চলে যাচ্ছে, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটা বলে টিক টিক টিক, আবার সময়ের তালে যে না চলে, তার জন্মে শত শত দিক, তার জন্মে শত শত, বলে তার জন্মে শত শত দিক, তার জন্মে শত শত দিক, সাবধানে চল মনে হও হশিয়া, বেলা যে বইয়ে যায় আসে অন্ধকার, সাবধানে চল মন হও হশিয়া, বেলা যে বইয়ে যায় আসে অন্ধকার, পড়িয়া রয়েছে হৃদয় আকা, আর পড়িয়া রয়েছে হৃদয় আকা, পড়িয়া রয়েছে হৃদয় আকা, পড়িয়া রয়েছে হৃদয় আকা, ভবা কহে ভবা কহে ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, ওরে মো মন
পারি কালিও না জীবের বিষয় বিষু করি সংসার কালি দহে দেখো পড়ে জীব সংসার কালি দহে জীব পড়েও যাহারি সংসার কালি দহে পড়ে জীব গাড়ি সংসার কালি দহে জীব ডুবে মরেছে ডুবে মরেছে ডুবে মরেছে ডুবে মরেছে সংসার কালি দহে ওই না সংসার কালি দহে ডুবে মরেছে সংসার কালি দহে ডুবে মরেছে ওই না সংসার কালি দহে জীবের হৃদয়ে অহংকার রূপী কালী অনাগ সহস্র ফণা বিস্তার করে জীবকে দিন রাত শুধু বিষয় বিষে জর্জরিত করছে। এই সংসার হলো একটি কালীদহ, আর সেই সংসার কালীদহের জলে পড়ে জীব দিন রাত শুধু বিষয় বিষে জর্জরিত। আমার গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, এরা তো প্রাণে বাঁচবে না, এদের প্রাণে বাঁচাতে হবে। তাহলে বাবা, বীজ থেকে যদি কাউকে প্রাণে বাঁচাতে হয়, বীজ থেকে যদি কাউকে প্রাণে বাঁচাতে হয়, তাকে কি দিতে হবে বাবা? তাকে অমৃত দিতে হবে, সুধা দিতে হবে। তাই গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু আমার কি করলেন, তা দেখিয়া গৌরী আমার আমার গৌরা আমার আমার প্রাণ গৌরা আমার আমার রসরাজ গৌরা আমার আমার ভাবনিধি গৌরা আমার আমার রসরাজ গৌরা তা দেখিয়া গৌরী করুণা করিয়া দেখিয়া আমার গৌর হরি করুণা রিয়া করুণা মন্ত্র দিলে জীবের ঘরে ঘরে গিয়া করুণা মন্ত্র দিলে
বলে আমি একা বাকি রইলাম, একা বাকি রইলাম, বলে হরি বল হরি বল, বলে হরি বল হরি বল, আহা পেয়েছ দুর্লভ জানো, হরি বলে হরি বল, এই না পেয়েছ দুর্লভ জানো, হরি বল হরি বল, আহা পেয়েছ দুর্লভ জানো, হরি বল হরি বল, এই না পেয়েছ দুর্লভ জানো, হরি বল হরি বল। বাবা, আমরা 84 লক্ষ জনই ভ্রমণ করে তবে এই সাধের মানব জন্ম পেয়েছি, কিন্তু বলতে পারবেন আমরা মানুষের কাজ কি করতে পারব? ও মায়েরা, মানুষ হয়ে যদি মানুষের বিপদে পাশে দাঁড়াতে না পারলাম, মানুষ হয়ে যদি মানুষকে সাহায্য করতে না জানলাম, মানুষ হয়ে যদি রাধা গোবিন্দের চরণে সমর্পণ করতে না পারলাম, তাহলে আসার যাওয়াই শেষ, আসার যাওয়াই সার। ও মা, এই একটা কথা বলে যাই, এই কলিযুগে হরি নাম ছাড়ার কোনো গতি নাই বাবা, কোনো গতি না, কারণ হরের নাম হরের নাম হরের নাম ঐব কেলাব কেবলম, কলৌ নাস্তে ভ নাস্তে ভ নাস্তে ভ গতির অন্যথা। এই কলিযুগে হরি নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। আর তা দেখিয়া আমার গৌর হরি করুণা করিয়া হরি নাম মন্ত্র দিলেন জীবের দ্বারে দ্বারে গিয়া। আরে সব জীব উদ্ধারিল, হরি নাম রে হরি হরি না হরি হরি না কৃষ্ণ হরি হরি না মধুর হরি না কৃষ্ণ না মধুর মধুর হরি না সব জীব উদ্ধারিল নামের বাতাসে সব জীব উদ্ধারিল হরি নামের বাতাসে পড়িয়া ত্রহিল লচ আপনার দোষে হরিয়া রহিল লচ বলে আমি একা বাকি রইলাম বলে আমি একা বাকি রইলাম আমি একা বাকি রইল আমি একা বাকি রইল আহে হেন
আমি একা বাকি রইলাম ওই না হেন দয়া একা বাকি রইলা রইলা হেন দয়া অবতারে আমি যেমনি এলাম তেমনি গেলাম হেন দয়াল গুতারে যেমনি এলাম তেমনি গেলাম হেন দয়াল গুতারে একা বাকি রইলাম বাবা আমরা এই কলির জীব কলিযুগে এসেছি আমাদের সংসার ধর্ম করতে হবে কিন্তু সংসার ধর্ম করতে গিয়ে যদি আমরা ভাগবত ভজনটাকে ভুলে যাই তাহলে বড় অপরাধ হয়ে যাবে বাবা তাহলে আশ্রয় করতে হবে সাধুগুরু বৈষ্ণবের চরণকে আশ্রয় করতে হবে রাধা মাধবের চরণকে আশ্রয় করতে হবে তো বাবা আজকে আমরা ছোট্ট করে একটি লীলা আস্বাদন করব তো লীলার মধ্যে প্রবেশ করার আগে মায়েরা সকলে মিলে একটিবার বাহুতুলন্ত দেখি সকলে সকলে যাকে আপনারা অধিবাস করে নিয়ে এসেছেন তাকে নিয়ে এসেছেন এই নববৃন্দাবন মাঝে আজকে কে এসেছে তাকে আপনারা নিয়ে এসেছেন সঙ্গে করে বহুদূর তবে সকলে মিলে আচ্ছা অনুধ্বনি করতে পারেন তো দেখ ও বাবা নেম নামিয়ে দিলে হবে না নামাতে দেবো না কাউকে অনুধ্বনিটার সঙ্গে কৃষ্ণ এলো বৃন্দাবনে আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে ও দাদা কি হচ্ছে গো এভাবে করলে হবে না কষ্ট হচ্ছে বড় কষ্ট হচ্ছে কি কষ্ট হবে না যেখানে বসে আছেন এখানে কষ্ট হওয়ার জায়গা নয় সকলে বাহু তুলে উলুধ্বনি আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে বৃন্দাবনে Bye.
রাখায়, গোপাল বৃন্দাবনে হলে রাখায়, ভজ সোনারী গোপাল বৃন্দাবনে হলে রাখায়, চরণে নূপুর বাজে বৃন্দাবনের চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, আয়া দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জলে জলে। বাবা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন তো ঠান্ডা লেগেছে, তা ঠান্ডা পড়েছে কি? সেরকম একটা ঠান্ডা পড়েনি। সকলে বাহু তুলে উলো ধরি, এত গ্যাং টানছে কি করে কাজ জানি তাই। গলে দোলে বনমালা হাতে বাঁধা তারুবালা, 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 চরণে নূপুর বাজে বৃন্দাবনে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, তোর চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে, আয় দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জলে জলে। হরি গোম হরি গোম হরি গোম বলো ধরি। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাই কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। হরি বল। তোমাকে আজকে এই পুণ্যক্ষেত্রে পুণ্যতিথিতে আজকের যে লীলাটি আমরা আস্বাদন করব, সেই লীলার মূল বিষয়বস্তু হল ভগবানের একটি লীলা, কালীয় দমন লীলা। ভগবান এই কালীয়নাগকে, ভগবান কালীয়নাগকে কেমন করে দমন করেছিলেন, এই কালীয়নাগ কে, পূর্বে তিনি কে ছিলেন, আর কেনই বা তিনি এই বৃন্দাবনে এসে বসবাস করছেন, আজকে জানতে পারবো এই লীলার মধ্যে দিয়ে। ভগবান কেমন করে কালীয়নাগের অহংকারকে চূর্ণ করেছিলেন জানতে পারবো এই লীলার মধ্যে থেকে। রাধে রাধে। তো ভগবান তার প্রিয় সখা, প্রিয় নম্র সখা, প্রাণ সখা ইত্যাদি সখাদের নিয়ে আজকে বিনোদ খেলায় মত্ত হয়েছেন ভগবান। তো বাবা ভগবানও খেলেন আমরাও খেলি কি বা, তাই তো? ভগবানও খেলেন আমরাও খেলি, কিন্তু ভগবানের খেলা আর আমাদের খেলা কি এক নয়? এই ভগবানের খেলা আর আমাদের খেলাকে কেউ যদি বাবা এক করে ফেলেন, তাহলে তার থেকে দ্বিতীয় অপরাধী আর কেউ হবেন না। যে অপরাধটা করেছিলেন সচ্চিদানন্দের বিগ্রহের দুটি বিগ্রহ, কে কে? ব্রহ্মা আর মহেশ্বর। ব্রহ্মা যে ভুলটি করেছিলেন সেটা আপনাদের সকলেরই জানা। ব্রহ্মা ভগবানের খেলাকে, ভগবানের লীলাকে খেলা মনে করে ভগবানের রাখাল গলার ধেনুগণকে চুরি করে গিরি গোবর্ধন পাহাড়ের গোয়ায় লুকিয়ে রেখেছিলেন। আর মহেশ্বর যে ভুলটি করেছিলেন সেটা আপনাদের প্রায় সকলেরই জানা। মহেশ্বর গোপী সেজে রাসের দ্বারে গিয়েছিলেন ভগবানকে পরীক্ষা করার জন্য,
এই যে একই অপরাধী অপরাধী ব্রহ্মার মহেশ্বর, তারা যখন নিজেদের অপরাধের কথা অন্তরে জানতে পারলেন, ছুটে গেলেন ভগবানের রাতুল রাঙা চরণে ক্ষমা চাইতে, যে হে প্রভু আমরা তোমার চরণে অপরাধ করেছি, তুমি আমাদের ক্ষমা করো। ভগবান বলছে, ব্রহ্মা মহেশ্বর তোমরা আমার কাছে ক্ষমা চাইতে এসেছ, কিন্তু তোমরা তো আমার চরণে অপরাধ করনি, করেছ আমার ভক্তের চরণে অপরাধ। তোমরা কি জানো না যে আমা হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, সেই ভক্তের চরণে তোমরা করেছ অপরাধ। ওগো মানুষের ন্যায় নররূপে লীলা করতে দেখে মানুষের ন্যায় তোমরাও আমায় করেছো অবজ্ঞা, করেছো পরীক্ষা। তাই শোনো, আমি তোমাদের দিলাম অভিশাপ, আগত জন্মে তোমরা নরকুলে গিয়ে জন্মগ্রহণ কর। অঝোর নয়নে কাচ্ছে ভোলনা ব্রহ্মার মহেশ্বর। এই কথা বলাতে ভগবানের রাতুল রাঙা চরণ দুখানা বক্ষ মাঝে জড়িয়ে ধরে অঝোর নয়নে কাচ্ছে, বলছে প্রভু তোমার চরণে ক্ষমা চাইতে এসেছিলাম, আর ক্ষমা চাইতে এসে পেলাম অভিশাপ। বেশ ভালো করেছো, তুমি আমাদের অভিশাপ দিয়েছো, দাও তাতে আমাদের কোনো দুঃখ নাই, আমরা নরকুলে গিয়ে জন্মগ্রহণ করব, তাতেও আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু প্রভু তোমার চরণে আমাদের একটি মিনতি, তুমি কৃপা করে আমাদের এই আশীর্বাদ দাও, এ জন্মে যেমন তোমার লীলা মহত্ব আমরা জানতে না বুঝতে পেরে তোমাকে করেছি অবজ্ঞা, করেছি পরীক্ষা, আগত জন্মে যেন আমাদের সেই ভুলটা আর না হয়, আমরা নরকুলে গিয়ে যেন তোমার লীলা মহত্ব জানতে বুঝতে পারি। এই কথা শোনাতে ভগবান মুচকে মুচকে হাসছেন আর বলছেন, ব্রহ্মা মহেশ্বর আমি ভেবেছিলাম যে তোমরা হচ্ছে সবচাইতে বড় বোকা, কিন্তু আজ আমি বুঝলাম যে তোমরা হচ্ছে সবচাইতে বড় চালা। তোমরা আমার লীলা মাহাত্ম্য জানতে বুঝতে চাইছো নরকুলে গিয়ে, কিন্তু আমি ছাড়া আমার লীলা মাহাত্ম্য তোমাদের জানাবে বোঝাবে কে? তাহলে আমাকেও তোমাদের সাথে নরকুলে গিয়ে জন্মগ্রহণ করতে হবে? বেশ, বাসনা যখন একবার করেছো আর নাম যখন আমার ভক্ত মানছা কল্পতরু, আমি কথা দিলাম, আমি কথা দিলাম আগত জন্মে আমি যেদিন আমি নদিয়ায় গিয়ে গৌরাঙ্গ হব, যেদিন আমি বোঝো ছিঁড়ে নদিয়ায় গিয়ে গৌরাঙ্গ হব, সেদিন ব্রহ্মা তুমি হবে ব্রহ্ম হরিদাস, আর মহেশ্বর তুমি হবে শান্তিপুরের সীতানা। তোমরাই প্রথম আমার লীলা মাহাত্ম জানতে বুঝতে পেরে এই জগৎকে দান করবে, তবে এই জগৎ জানতে পারবে, তার আগে নয়। তাহলে দেখেছেন বাবা, ভগবান খেললে হয় লীলা আর আমরা খেললে হয় খেলা, পার্থক্যটা এখানে। কিন্তু ভগবানের খেলা আর আমাদের খেলাকে, এই যে ভগবানের খেলা আর আমাদের খেলাকে, বাংলার একজন বিখ্যাত কবি যিনি মুসলমান কুলে জন্মগ্রহণ করেছিলেন, মুসলমান কবির নাম কি জানা আছে কেন? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় সুরুলিয়া গ্রামে যিনি জন্মগ্রহণ করেছিলেন, নাম কি? কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলাম ভগবানের খেলার আমাদের খেলাকে তিনি মুসলমান হয়েও কি সুন্দর পার্থক্য করে গেছেন। তিনি বলছেন, হে প্রভু তুমিও খেলছো আর আমরাও খেলছি, কিন্তু তোমার খেলা আর আমাদের খেলা এক নয়। তাহলে ভগবানের খেলাটি কেমন? ভগবান কাদের নিয়ে খেলছেন, কিভাবে খেলছেন, কোথায় খেলছেন? খেলিছ এবি ছলোয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ এবি ছলোয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ প্রলয় সৃষ্টি তব পুত
তুলো খেলা প্রলয় সৃষ্টি তব পুতুলো খেলা নীরজনে প্রভু নীরজনে খেলিছ শিশু আন মনে খেলিছ হে প্রভু তুমিও খেলছ আর আমরাও খেলছি কিন্তু তোমার খেলার আমাদের খেলা এক নয় আচ্ছা মায়েরা আপনাদের উদ্দেশ্যে বলছি ছোটবেলা কারা কারা পুতুল খেলা খেলেছেন দেখি এবার বাহু তুলুন তো পুতুল খেলা এই কোজনা মাত্র মাটি দিয়ে পুতুল তৈরি করে সেই পুতুলের খেলা খেলেননি কি আশ্চর্য ও দাদা এই তুমি খেলেছ পুতুল খেলোনি কি খেলেছ গুগলি খেলেছে গুগলি খেলা কি ও গুলি খেলেছ আচ্ছা মায়েরা ওই যে মাটি দিয়ে পুতুল তৈরি করে পুতুলগুলোকে কত রকম ভাবে সাজানো হয় না হ্যাঁ বলে চন্দন যদি না থাকে বলে ইট ভাঙা আছে সেটাকে ভালো করে ঘষে নিয়ে জল দিয়ে কি বা কত রকম ভাবে সাজানো হয় না পুতুলের সাথে পুতুলের বিবাহ দেয়া হয় আবার পুতুলের খেলা শেষ হয়ে গেলে পুতুলগুলোকে ভেঙে পুকুরের জলে ভাসিয়ে দেয় কি বা তাই তো